হ্যালো ব্রো, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসছি শেখপাড়ার কাছে। আর শেখপাড়ায় আসার মেন কারণ হচ্ছে আমার গাড়ির বেস প্লেটটা তৈরি করার জন্য। যেহেতু ইন্ডিয়া ট্যুরের একটা প্ল্যান করতেছি, আর যে জায়গায় যাব সে জায়গায় বেস প্লেট না হইলে বেশ একটা প্রেশার আছে, যার জন্য এখন বেস প্লেটের জন্য আসলাম এদিকে। আর ডান দিকে ঢুকতেছি, তার মেন কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এই যে কাগজের যে জিনিসটা বানাইছি এইটা কিভাবে সেট হবে সেটা দেখানোর জন্য। হচ্ছে বেস প্লেট, আর এটার প্যাটার্নটা হচ্ছে এরকম। এইখানে দুইটা, যেটা ইঞ্জিনের তলে বসবে, আর এটা দুইটা, এটাও ইঞ্জিনের তলে। আর এইটা সেট হবে হচ্ছে এই জায়গায়, এইটা সেট হবে হচ্ছে এইভাবে। যারা দিয়ে বানাবো সে হচ্ছে রুবেল। কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম। এই হচ্ছে তোমার যন্ত্র। তুমি খালি আমার এই যে এইটা সাইজ করে দাও। হ্যাঁ, এ হবে। হ্যাঁ, ওরে বাবা, হবে মানে কি দৌড়বে? ডিজাইন যা আছে তাই। হ্যাঁ, একেবারে যা আছে। বাস তুমি বাগানে কেন? বাস তুমি বাগানে কেন? আহো আমার পিছে, তোমার অবস্থা হচ্ছে তাই। এই হচ্ছে বেস প্লেট, আর এইটা লাগবে হচ্ছে গাড়ির নিচে। আর হচ্ছে ডেমো মাপ দিয়ালই। আমার হচ্ছে পাথর যাতে ইঞ্জিনে বাড়ি না খায়, কারণ তলা একবার ফাইটে গেলি, ধরো লাদাখে বসে যদি তলা ফাটে, তো আমার সে চান্দের গাড়িতে করে আনা লাগবো। পুরো একেবারে অ্যাকুরেট হয়ে গেল। আরেকটা কই গেল? খাবার খাব আব্দুলির বাপ। ও ঠিক আছে না? হ্যাঁ, ওকে। ঠান্ডা দিত পানি